আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন আজকে গলা সমান ঘাসের ভিতরে মাছ ধরবে চিংড়ি মাছ। আর এই দেখতেছেন চাই উঠাইতেছে আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা চায়ের ভিতরে মাছ আছে 10 থেকে 15টা করে চিংড়ি মাছ, কোনো চাইতে আরো বেশিও আছে। তো দেখতেছেন আগে অনেকগুলো মাছ ধরা হয়েছে, আর এখন প্রত্যেকটা চাইর মাছ ধরা দেখানো হবে সামনে যতগুলো আছে। যে দেখতেছেন আলহামদুলিল্লাহ এটার ভিতরে বিশাল বড় এক বাইন মাছ আছে, দেশি বাইন, এটা বাদ বাইন বলে আমাদের এলাকায়। আর এখানে দেখতেছেন এক লাইনে সব চাইগুলো পাতা আছে, তো এক লাইনে প্রায় 40-50টা চাই পাতা হয়। দেখতেছেন এটার ভিতরে অনেকগুলো চিংড়ি মাছ। তো এইভাবে প্রত্যেকটা চাই মাছ ধরে আপনাদেরকে দেখাবে। যে দেখতেছেন মাশাআল্লাহ এটার ভিতরেও মাছ আছে, এটার ভিতরে শিং মাছ আছে। যে দেখতেছেন ছোট সাইজের একটি শিং মাছ। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় চাকির ভিতরে।